হ্যাঁ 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 আমি জানি জানি বাবা, কত কত গালাগালি করবে বাবা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একটু হয়ে গেছে দেরি, দেরি একটু না অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 1 মাস হয়ে গেছে চ্যানেলে মা বাহেন এক হয়ে গেছে, মানে ভিউজ এত কমে গেছে। কিন্তু এক্সাম চলছিল ভাই, কিছু করার ছিল না, বাড়ির লোকেরা ভিডিও এখন বানালে বাড়ির থেকে বের করে দিতে ভাই, তারপর ভিডিও কোথায় বানাতাম রাস্তায়, না আসলে ডেলিভারি অ্যাপ করলে চলতো। সো আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে, এবার চেষ্টা করবো একটু রেগুলারিটি মেনটেন করার, কারণ এখন প্রচুর টপিকস আছে হাতে। সো আজকে ভিডিও টপিক কি? অ্যাজ অলওয়েজ ভাইরাল টপিক ভাই, মন্টি রায়। ইয়েস, মন্টি রায়। সো আগেই বলে আমি ফেসবুক খুব একটা ইউজ করি না, তো আমার এক ফ্রেন্ড আমাকে হোয়াটসঅ্যাপে একটা স্টিকার পাঠায়, ঠিক আছে? তো স্টিকারটা ভিডিও ছিল, আমাকে বলে যে এটা মন্টির ভিডিও, ঠিক আছে? সো আমি ইগনোর করে বেরিয়ে যাই, কারণ লেটস বি অনেস্ট আমার বন্ধুরা চুতিয়া সারাদিনই কিছু না কিছু বানাতে থাকে, আমি অত দেখিও না, ঠিক আছে? তো ভাই আমার ভিডিও ডিসলাইক দিস না ভাই, ঠিক আছে ভাই, আমি তোদের আমি বদনাম করছি না ভাই, দাঁড়া একটু বলতে দে আমার কথা। আবার কি হয়েছে, আমার আরেকটা বন্ধু আমাকে 2 দিন পর মন্টির ভিডিওটা পাঠায়, হ্যাঁ যে ভিডিওটা তোমরা সার্ফেসে দেখছো, অ্যান্ড আমাকে বলে যে ভাই জানিস মন্টির ভিডিও লিক হয়েছে। আমি বললাম কি বলিস, সত্যি নাকি মন্টির ভিডিও লিক হয়েছে? বললো হ্যাঁ ভাই, অ্যান্ড আমি জিজ্ঞাসা করলাম যে তোমার ভিডিও লিক হলো? অ্যান্ড মাই ফ্রেন্ড ওয়াজ বি লাইক এটাকে আমি ফার্স্ট দেখাতে বলতে পারি ইটস জাস্ট এ পাবলিসিটি স্টান্ট, নাথিং এলস। বাট আমার কি একবারে জাজমেন্ট পাস করা ঠিক? আই গেস নট সো। সো আমি আমার বক্তব্যকে ডিফেন্ড করার জন্য কিছু জিনিসপত্র রাখছি তোমাদের সামনে, যেটা দেখে আশা করি তোমাদেরও বিশ্বাস হয়ে যাবে আমি কথাটা কেন বললাম। সো এই ভিডিওটা দেখো। আমি এখনো সেম ড্রেসেই রয়েছে, আমি তখন যে আমি জাস্ট রাইট নাও সবকিছু সামলে সবকিছু ঝামেলা মিটিয়ে স্যারের সাথে কথা বলে আমি জাস্ট ঘরে ঢুক। তো কি বুঝলে এটা কি ছিল? আচ্ছা, যখন কেউ পাবলিকলি হ্যারাসমেন্টের শিকার হয়েছে, সে বাড়িতে এসে নিজে ক্লথ চেঞ্জ না করে আগে আসে মোবাইলের সামনে ভিডিও বানাতে, লাইভ করতে, তোমাদের কি মনে হয় সে এখনো চুপ করে থাকবে এত বড় একটা ইনসিডেন্ট হওয়ার পর? ইটস নট স্মল ডিল গাইস, এটা অনেক বড় ইনসিডেন্ট। আচ্ছা আরেকটা ভিডিও দেখো। আজকে সেই জন্যই আমি এফআইআর করতে এসেছি, এবং আমার পাশে আমার কমিউনিটির এত কটা মানুষ রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে মন্টি নিজের সমস্ত ট্রান্সজেন্ডার ফ্রেন্ডদেরকে নিয়ে এসছে জাস্টিস পাওয়ার জন্য, থানায় হল্লা করবে বলে। হ্যাঁ, মন্টি এতটা ডেসপারেট। তাহলে তোমাদের কি আসলেই এখনো মনে হয় যে মন্টি এরকম একটা ঘটনা ঘটার পরে ইফ ইট ইজ নট ইন্টেনশনাল ও চুপ করে থাকবে? আমি না তাও একবার ভাবলাম যে আমার এই ধারণাটা অনেক ক্ষেত্রে ভুল হতে পারে, আমি আমার নিজেকে নিয়ে শিওর না। তো আমি কি করলাম, আমি মন্টির ইনস্টাগ্রামে গেলাম। ইনস্টাতে গিয়ে প্রথম আমি যেটা দেখলাম সেটা কি জানো তো? মন্টির ডিপি আছে ভাই, মন্টির ডিপি আছে। মানে তোমরাই ভাবো आजकल के नल्ले बेरोजगार छपरी भिख मांगे और चप्पल चोर इन्फ्लुएंसर जब कुछ होता है तो सबसे पहले अपने डीपी रिमूव करते हैं, जिससे लोगों को लगे कि ये डिप्रेशन के चौदे हैं, আর পরে ও ডিপি রিমুভ করবে না, তোদের মনে হয়? বাট লেটস বি অনেস্ট গাইস, আমি লাস্ট 2 দিন ধরে ওর ইনস্টাগ্রামে স্টোরি, ইভেন ওর পোস্ট সবকিছুই দেখছিলাম, রিলসও দেখলাম, যেটা আমার দেখা একদম উচিত হয়নি। ওখানে এই ধরনের ঘটনা কোনো মেনশন নেই, নট ইভেন ইন দ্য কমেন্ট সেকশন, পিন কমেন্টস অর লাইক নাথিং। সো নাও ইটস কাম টু দ্য সিরিয়াস পয়েন্ট। একটু ইন্টেন্সিটি বাড়ানোর জন্য টুপি পরে নিয়েছি। দ্য ডার্ক সাইড অফ সোশ্যাল মিডিয়া। দেখো আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা আসলে কি, উই অল আর ক্লাউড চেজার্স, লেটস বি অনেস্ট, উই আর অ্যাটেনশন সিকার্স। অডিয়েন্স যদি আমাদের প্রতি অ্যাটেন্টিভ থাকে তাহলেই আমাদের ঘর সংসার চলে, নাহলে সেখানেই বন্ধ হয়ে যায়। বাট পার্থক্যটা হচ্ছে হাউ ইউ গেট দ্যাট, I mean how you get that fame, that recognition. চলো তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে বোঝাই। ক্যারিমিনাটি অ্যান্ড দীপক কালাল, হ্যাঁ রাইভালস বলতে পারি, বাট দুজনেই ফেমাস, দুজনেই ইনফ্লুয়েন্সার, দুজনেই ভালো ইনকাম করছে। এবার তোমাদেরকে একটা ক্লিপ দেখা, এখানে দেখার পর তোমরা বুঝবে যে এদের মধ্যে পার্থক্যটা কোথায়। দেখলে একজনকে মানুষ রেসপেক্ট দেয়, অ্যাকচুয়াল রেসপেক্ট দেয়, আরেকজনকে মানুষ গালাগালি করে। সো দ্যাটস দ্য ডিফারেন্স, দ্য রেসপেক্ট, দ্য রেপুটেশন, দ্য ব্র্যান্ড রিকল, দ্যাটস দ্য ডিফারেন্স অফ আ ক্রিয়েটর লাইক ক্যারিমিনাটি অ্যান্ড লাইক দীপক কালাল। বাট আমি এগুলো তোমাদেরকে বললাম কেন? কারণ ব্যাপার হচ্ছে, কথা হচ্ছে মন্টি রায় আর এই ধরনের ক্লিপস নিয়ে, আর তার মধ্যে আমি সোশ্যাল মিডিয়া, দীপক কালাল, ক্যারিমিনাটি কত কিছু ঢুকে নিয়েছি। আউট অফ টপিক চলে যাচ্ছি না, আউট অফ টপিক যাইনি। লেটস টেল ইউ দ্য ট্রুথ অফ সোশ্যাল মিডিয়া। সুফিয়া আনসারির নাম শুনেছো? লাস্ট ইয়ার ওর একটা সেম টাইপের ভিডিও ভাইরাল হয়, ইয়েস, এন্ড তারপর কি হয় তোমরা জানো?
সারপ্রাইজিংলি 2 মাস আগে যেখানে এই ভিডিওটা লিক হয়নি তখন ওর ফলোয়ার সংখ্যা ছিল মাত্র 4.5 মিলিয়ন, আর এই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে ওর ফলোয়ার্স জাস্ট ডাবল হয়ে 9 মিলিয়ন ক্রস করে। কেন? জাস্ট ইমাজিন দিস শিট। আর অনেক আছে, লিস্টটা একদমই ছোট না, আমি জাস্ট একজনের নাম বললাম জাস্ট তোমরা যাতে বুঝতে পারো তার জন্য। লিস্টটা আরো অনেক বড়। মোস্ট অফ দ্য কেসেসে যখন কোনো ভিডিও আনইন্টারন্যাশনালি ভাইরাল করা হয় সেই সময় সমস্ত ক্রিয়েটাররা সামনে আসে আর বলে যে না এই ভিডিওটা আমাদের না, বা এই ভিডিওটা আমাদের কনসেন্ট ছাড়া ভাইরাল করা হয়েছে, যেমন নিশা গুরগানের কেসে হয়েছিল বা আঞ্জলি আরোরার কেসে হয়েছিল। আই ডোন্ট নো দোজ ভিডিওস আর রিয়েল অর ফেক, বাট দে হ্যাভ গিভেন দ্য ক্লিয়ারেন্স। প্রেসের সামনে এসে আমাদের কথাগুলো বলেছে, বাট মন্টি হ্যাজ ডান নাথিং, জাস্ট লিটারালি ডান নাথিং। ইভেন সোফিয়া আনসারি ভিডিও যখন ভাইরাল হয়েছিল সেই সময়ও এসে সোফিয়া আনসারি সাফাই গিয়েছিল নিজের পক্ষে, মন্টি সেটাও করেনি। সেই মন্টি সবসময় নিজেকে ট্রেন্ডিং এ রাখতে চেয়েছে। এই যে আমি এখন ওর ভিডিও বানাচ্ছি, ও কিন্তু এটাই চেয়েছিল আমার ভিডিও বানানো না, সবার যে অ্যাটেনশনটা আছে সেটা আবার ওর যাক, ও শুধু সেটাই চেয়েছে। শি ইজ জাস্ট আ ফাকিং ক্লাউড চেজার। ও জাস্ট এখানে ক্লাউড চেজিং করে বেড়াচ্ছে আর আমরা সবাই ওর উপর ভিডিও বানিয়ে দিয়ে যাচ্ছি, যাতে আমাদের একটু ফায়দা হচ্ছে, ওরও ফায়দা হচ্ছে, নুকসান তোমাদের হচ্ছে। অ্যাকচুয়ালি তোমরা এইসব আলবাল ছাল দেখে বেড়াচ্ছ শুধু। হ্যাঁ, আমি নিজের ভিডিওকেও আলবাল ছাল বলছি। What the fuck? ও নিজের জাস্ট ভিডিওটা ভাইরাল করেছে, মেক হার রিলেটেবল अगेन। ইয়েস, জাস্ট নিজেকে রিলেটেবল বানানোর জন্য ও ভিডিওটা ভাইরাল করে দিয়েছে। বাট আমি এখনো বলবো, যদি মন্টির অজান্তে এটা হয়ে থাকে, উইদাউট হার কনসেন্ট হয়ে থাকে, তাহলে এটার উপর স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া দরকার। আমার তো মনে হয় না, অ্যাটলিস্ট স্যান্ডি শাহার এই পোস্টটা দেখার পর তো একদমই মনে হয় না। বাট তাও সবাইকে একটাই কথা বলবো, উইথ এনিওয়ান at any point, at any situation, at any condition, never share your private photos. তো আজকে ভিডিওটা এই অবধি, একটুখানি হালকা সিরিয়াস টোনে ভিডিওটা চলে গেছে, সো আই গেস এখানে এন্ড করে দাও ভালো ভিডিওটা। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, অ্যান্ড একটু বন্ধুর সাথে শেয়ার করে, মোস্ট অবভিয়াসলি একটু সাবস্ক্রাইবও করে দাও, অ্যান্ড শেয়ার উইথ ইউর ফ্রেন্ডস। বাই।